এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সমুদ্র সমতল থেকে প্রায় 2800 ফুট উঁচুতে অবস্থিত পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম্পে। পাহাড়, জঙ্গল, নদী, ঝর্ণা এবং লাল মাটির দেশ হচ্ছে এই পুরুলিয়া। বিখ্যাত ছৌ নাচের জন্মস্থান হচ্ছে এই পুরুলিয়া। এখানকার অনাবিল প্রাকৃতিক সৌন্দর্য ও সংস্কৃতির ঐতিহ্যের টানে প্রতি বছর হাজার হাজার পর্যটকেরা ছুটে আসে এই পুরুলিয়াতে। বাংলার প্রখ্যাত চলচ্চিত্রকাররা কিভাবে এই পুরুলিয়াকে কাজে লাগিয়েছেন আমি সেটা বলছি, যেটা হচ্ছে পুরুলিয়ার ছৌ। ঋত্বিক ঘটক পরিচালিত, মৃণাল সেন পরিচালিত মৃগয়া এবং সত্যজিৎ রায় পরিচালিত হীরক রাজার দেশে। আপনারা সকলেই জানেন কিভাবে পুরুলিয়াকে তাঁরা কাজে লাগিয়েছিলেন। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে এই রূপসী বাংলার, রূপসী পুরুলিয়াকে তুলে ধরার চেষ্টা করব, তার সাংস্কৃতিক এবং অনাবিল যে তার সৌন্দর্য সেটাকে। তো ভিডিওটা দেখতে থাকুন। যদি পছন্দ হয় লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলে যদি নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এগুলো করে নাচে। ভাই তোমরা যে এই মূর্তিগুলো এই মুখোশগুলো বানাচ্ছ, এগুলোর মূল উপাদান মানে এগুলো কি দিয়ে বানাচ্ছ তোমরা? কাগজের পুরোটাই কাগজ দিয়ে তৈরি করছো? কাগজের ওপর তোমরা কাগজ কাপড় আচ্ছা, তারপর তোমরা এই রং টং যা কিছু অলংকার এগুলো দিচ্ছ, তাই তো?